বলবো আবার পশ্চিম বৈদ্যনাথ কোন ইউনিয়ন এটা? আচ্ছা, খুব পোকা খুব হয়েছে। হ্যাঁ কি হচ্ছে? কাজ হচ্ছে না? বৃষ্টির কাজ তো পুরোটা পাচ্ছি না। ভালো করে দেখে দিয়ে দেন, কালকে আর আজকে দেখে দিয়ে দেন। ওষুধ দিয়ে কি কাজ হচ্ছে? ওই ভিড় দেওয়ার আগে ফির মাঝে মাঝে হ্যাঁ, ওই কোনো ইয়ের মধ্যে আছে আর কি, ঢুকে আছে। দেখতে কাটতে পোকা টোকা করছে কি? খালি বাস নিছিস? কি করেছে? মেনুয়েল রক ক্লিয়ার গিয়ে নেবো। সাদা বাঁধানে এইভাবে ওইভাবে আস্তে আস্তে দিক দিয়ে আসে না, ওই তো পচারি গুলো তোলেন। তো প্রচার হবেই। প্রচার তো হবে, এবার দেখি কাটিং করে ফির ইয়া করে দিছে, দ্রুত ব্যবস্থা এবারে হাতে লাগে গেছে। ভালো হয়ে যাবে যেগুলো অনিয়ার হয়, হওয়ার পরে ফেসবুকে দেখলে দেখেন না, ছবি দেখেন না।